হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। যারা যারা আজকে প্রথম দেখছো, যদি আমার ভিডিও ভালো লাগে তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর সঙ্গে থেকো আর ভালো ভালো কমেন্ট করো। স্কুল থেকে এসেছি, বাজতে যায় প্রায় 3:15, 4টেতে পড়তে আসবো। ওরা বেশি কথা বলবো না, কি খাচ্ছি বলে দিই। ভোলা মাছের ঝাল, নিহারি মাছ আলু দিয়ে চচ্চড়ি, এটা ডিমের শাক দিয়ে আলু সিদ্ধ মাখা, এটা কই মাছের তরকারি। ঠিক আছে, তো খাওয়াটা ঝটাপট শুরু করে দিচ্ছি কারণ পড়তে আসবে। তো খাচ্ছি কেমন, যারা যারা নতুন অবশ্যই করে কমেন্ট করো। কিন্তু আগে তিতোটা খাচ্ছি, আই থিঙ্ক এটা তিতো। ওসব সেট আপ রেডি করে দিয়ে চলে গেছে ব্যাংকে। খাচ্ছি। দারুণ খেতে, পুরোটা নিয়ে নিলে ভালো হতো। তিতো নেই। আজকে তাড়াতাড়ি করে আবারও গ্লাস নিতে ভুলে গেছি। এটার সঙ্গে বেগুন ছিল, এবার দেখতে এত ভালো হয়েছে বেগুনটা বাদ দিয়ে নিয়ে এসেছি। এটা মায়ের হাতে। ওয়াও হয়েছে, ওয়াও। আগে তো খিদে পেয়েছে, আর দুই পড়তে আসো, বেশি গল্প করতে পারছি না। মিষ্টি মিষ্টি হয়েছে। ঠাম্মার রান্না, পেঁয়াজ দিয়েছে, পটল দিয়েছে আর সজনে ডাঁটা, ডাঁটা। ভিতর থেকে এগুলো বের করে শুধু খেতে বেশি ভালো লাগে।
এই বাড়িতে যেরকম রং বেরঙের নতুন নতুন মাছ হয়, ও বাড়িতে হতো কি নতুন নতুন সবজি। মানে ও বাড়িতে তো প্রায় বেশিরভাগটা নিরামিষ হতো। স্যাটারডে সানডে আমি আমিষ রান্না করতাম। তারপর কাকিমা আমার তরকারি দিত, সঙ্গীতার মা। একটু ভালো কিছু হলেই দীপার হাত সঙ্গে সঙ্গে। এবারে মানে এখন যেমন ধরো তোমার এই সজনে ডাঁটা এইসবের সময়, এখন আমাদের বাড়িতে হচ্ছে কি পটল, ঢেঁড়স, নতুন নতুন মানে সবজির ভ্যারাইটিস থাকে ওখানে। এবারে এখন সজনে ডাঁটার সময় এখন খেতে অতটা ভালো লাগে না, কিন্তু যখন সজনে ডাঁটার সময় নয় তখন যখন হতো আমার আর ভাইয়ের ঝামেলা মানে কি, আমি ওর পাত থেকে নিয়ে নেবো, ও আমার পাত থেকে নিয়ে নেবে। আজকে সকালে এসেছিলো, আমি পুজো দিচ্ছি, হঠাৎ করে পেছনে এসে দাঁড়িয়েছে। মা একটা ব্লাউজ দিয়ে পাঠিয়েছে, ওখানে রয়েছে, হাতে নিলে দেখাতাম। ও কালকে তো মার সঙ্গে বাজারে আছে, গল্পটা একটু বলি। এখানে বাজার কলকাতা আছে, বাজার কলকাতা থেকে ডিসকাউন্টে একটা কুর্তা কিনেছি, একটা প্যান্ট লেগিংস কিনেছি, ওর জন্য একটা টি শার্ট কিনে দিয়েছি। ভোলা মাছ, বেশ বড়, দেখো সাইজটা। আমার ভিডিওতে এই প্রথমবার মানে কেউ এত জঘন্য কমেন্ট করেছে। চিকেনের ভিডিওটা দেখো, চিকেনের ভিডিওটাতে মনে হয় মোটামুটি আগের 2-3টে ভিডিওতে একটু দেখো, পিন করেছি মেয়েটা নম্বর, মানে কমেন্টটা কি জঘন্য কমেন্ট করেছে দেখো। আমাকে দেখে, আমার খাওয়া দেখে নাকি তার থাপ্পড় মারতে ইচ্ছা করে। আমার কিছু বলার নেই, তোমরা একটু রিপ্লাই করো, ওই জন্য তোমাদের জন্যই পিন করেছি কমেন্টটা। এটা বেলে মাছ। কটা বাজে? এবার পরীক্ষার খাতা এনেছি, এবার পরীক্ষার খাতা দেখতে দেখতে পাওয়ার হয়ে যাবো। পরীক্ষা হয়েছে স্কুলে, তোমাদেরকে তো বলা হয়নি।
আগের বারে পুরোটা অনলাইন ছিল, এবারে অনলাইনে মানে হোয়াটসঅ্যাপ করেছে, আবার খাতায় স্কুলে, মানে দু জায়গাতেই দেখতে হবে। মাথাটা পুরো আমি নিজেও জানি না আমাকে তোমরা ঠিক করে দেখতে পাচ্ছ কি না। আমি ফোনটাকে ওখানে রেখে দিয়ে চলেছি যেদিকে। মনে হয় বাবা জাল ফেলছে, আমি নিজেকে যাবো এক্ষুনি পুকুরে। ঘাটের দিকে মারও গলা পাচ্ছি, বাবারও গলা পাচ্ছি। এরকম তিনটে না চারটে আঁকুর থাকে, জানো তো সবাই। থ্যাংক ইউ সো মাচ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সাবস্ক্রাইব করার কথা বলবো না, ফার্স্টে বলেছি, ভালো লাগলে করো সাবস্ক্রাইব। সরি, বলে ফেললাম আবার। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, ভালো ভালো কমেন্ট করো। টাটা, পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।